আসসালামু আলাইকুম। জীবনে কত রকমের ভর্তাই তো খাইলাম, তাই না? কিন্তু মুরগির মাংসের ভর্তা কিন্তু আমরা কখনো খাই নাই। আমি প্রথমবার 4 পিস মুরগির মাংস নিয়ে হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা, তারপরে একটু আদা রসুন লবণ দিয়ে ভালো করে মেখে এই তো রান্না করে ফেলেছি। তারপরে শুকনা মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে লবণ দিয়া ডলিয়া, তারপরে এই তো ধনিয়া পাতা দিয়া মাংসটা ভালো করে ডলো, সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে তারপরে এই যে ভাতের সাথে ভর্তা নিয়ে মুখে দেওয়ার পরে এ যেন অমৃত, এত মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারাও চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।